আমি আজকের দিনে আমি জাস্ট নিজের দুটো কবিতা পড়ব, আমার বক্তৃতার পাঠ শেষ। যদি তোমাদের কখনো মনে হয়, ভেবে দেখো, আমি আমার মনটাকে ভাবাই, ভাবতে ভাবতে যেটুকু মনে আসে সেটুকু। আমার একটা কবিতার বই বেরিয়েছে, কবিতা বিতান, যেখানে প্রায় 1000 কবিতা আছে, সেখান থেকে দুটো সংগ্রহ করে নিয়ে এসেছি। একটি কবিতার নাম হচ্ছে আমার ঠিকানা। কেন লিখেছিলাম এই কবিতাটা, সম্ভবত 955 পেজে আছে। এটা লিখেছিলাম আমি যখন সিঙ্গুর নিয়ে আন্দোলন করি, যখন 26 দিন অনশনের মাথায় অনেকেই আমাদের ছেলেমেয়েরা কান্নাকাটি করছিল, ডাক্তাররাও বলছিল মরে যাবে, ওকে আর এভাবে রেখো না। এবং আমি নিজেও মনে মনে ভাবছিলাম হয়তো আর নাও বাঁচতে পারি, কিন্তু কৃষকদের দাবির আন্দোলনটা করে ছাড়ব। ওই লুকিয়ে লুকিয়ে খাওয়া দাওয়া করা আমাদের অভ্যাস ছিল না, এখন যেভাবে করা হয়। আমরণ অনশন করেছিলাম এবং 26 দিনের মাথায় এই কবিতাটা আমি লিখেছিলাম। সেটা যে পরে প্রয়োজন হবে যে কোনো দিন, তাই তোমাদের উদ্দেশ্যে বলে যাই। কবিতাটার নাম আমার ঠিকানা। আমি শান্তির কুটিরে রেখে গেলাম আমার ঠিকানা, আমি জনসমুদ্রের কাছে রেখে গেলাম আমার নিশানা, আমি জীবন নদীর কাছে রেখে গেলাম আমার বেদনা, পর্বত শিখরে রেখে গেলাম আমার জীবন চেতনা, সবুজ ক্ষেতে রেখে যেতে চাই শস্যের আঙিনা, রাস্তার নিকট রেখে গেলাম আমি সব ব্যথা বেদনা, ধুলোর নিকট জমা রাখতে চাই নতুন ঘোষণা, বিপ্লবের কাছে রেখে যেতে চাই শক্তি ও প্রেরণা, বিদ্রোহের নিকট থাকুক জমা হয়ে নত জানু আরাধনা, আন্দোলনের নিকট থাকলো আমার বিবেক উপাসনা, অত্যাচারীদের নিকট থাকলো আমার ধিক্কার ভৎসনা, অন্যায়ের বিরুদ্ধে জমা থাকুক অসন্তোষ যন্ত্রণা, লাঞ্ছনার বিরুদ্ধে রইল আমার নিঃশব্দ বেদনা, অপমানের বিরুদ্ধে জমা রইল চক্ষে করুণ তৃষ্ণা, বক্ষ জুড়ে জমা রেখে গেলাম উচ্চারিত আলো ঝর্ণা, প্রলয়ের নিকট জমা রেখে গেলাম জন্ম মৃত্যুর ঠিকানা। আমি আর একটা কবিতা তোমাদের শোনাব, কবিতাটার নাম হচ্ছে মাটির ঘরে। মাটি নিয়ে আমি অনেক কবিতা লিখেছি, মাটি আমার খুব প্রিয়, কারণ আমি নিজে একটা মাটির ঘরে জন্মগ্রহণ করেছিলাম এবং সেটাকে আমি আজও খুব ভালোবাসি, যত্ন করে রাখি। আবার যখন দেখা হবে এই পৃথিবী মাঝে, তখন কি আর আমি আমি হব, জানি না আসব কোন সাজে। আবার যখন আসব ফিরে এই বাংলার মাঝে, তোমরা কি তখন মনে রাখবে, থাকবে আমার পাশে? সেদিন যদি আবার জন্মাই এই ছোট্ট মাটির ঘরে, যে মাটিতে মায়ের আঁচলে ভালোবাসায় ঘিরে, চোখ খুলেই যেন দেখতে পাই আকাশ জুড়ে সূর্য তারা, আর তার সাথে যেন দেখতে চাই পাখির গানের সাড়া, সেদিন যেন আমার পাশে ধানের গোলা থাকে আর সবুজ চাষের ক্ষেত যেন আমাকে শুধু ডাকে, পুকুর নদী খাল বিল নালা কিচির মিচির মাছের খেলা, আমার জীবন কিচির মিচির মাছের খেলা, আমার জীবন সকল সকাল হয় যেন গ্রাম থেকে শুরু বেলা, মাঝি মাগদি বাউরির কোলে, মাঝি মাগদি বাউরির কোলে, মাঝি বাগদি বাউরির কোলে যেন শুরু হয় শিক্ষা, সেদিন যেন তারা সমাজগুরু তাদের কাছে নেব দীক্ষা, সেদিন যেন আমার মনটা আজকের মতো থাকে, মানুষকে যেন ভালোবাসতে পারি আপন ভাবি যাকে, জন্মাতে চাই না অট্টালিকায় ওটা যে বড্ড বড়, ছোট্ট ঘরে ছোট্ট জীবন যেন হয় চিরতর, সকাল দুপুর শ্রদ্ধা যেন মানুষকে ভালোবেসে আবার আমি আসতে পারি এই প্রিয় বঙ্গদেশে, সেদিন যেন ভুল করো না চিনে আমায় নিও, কথায় কাজে বিশ্বাসে আপন করে সাজিও, জনম জনম আমার মাঝে আমি যেন থাকি, যেদিন থাকবো না খুঁজে নিও দেব না কখনো ফাঁকি, কাজের মাঝেই থাকবো আমি বছর বছর ধরে, ফুরিয়ে গেলে আসবো আবার জন্মাবো মাটির ঘরে।